আসসালামু আলাইকুম। সুলতানি বাইকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এইরকম নতুন নতুন ইলেকট্রিক বাইকের ভিডিও পেতে আমাদের সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আপনারা দেখতে পাচ্ছেন যে বাইকটি, এই বাইকটির মডেল হচ্ছে সুলতানি স্পোর্টস। যদি কেউ পাওয়ারফুল, শক্তিশালী, ব্রেক খুব হার্ড এই টাইপের ইলেকট্রিক বাইক নিতে চান, তাহলে আমি বলবো এই বাইকটি ক্রয় করতে পারেন। কারণ এই বাইকের সাথে সব কিছু স্পেশাল এবং হ্যাভি, মজবুত, পাওয়ারফুল জিনিসগুলো ইউজ করা আছে। প্রথম যদি আমরা দেখতে যাই, তাহলে দেখতে পারবো এই বাইকটা অন করলে এখানে থাকবে একটা ডিজিটাল স্পিড মিটার, যেটাতে শো করবে ব্যাটারি লাইফ, টোটাল কিলোমিটার, স্পিড এবং কত কিলো চালাইছিলাম অন করার পরে সেটা। মুড চেঞ্জ করে ভোল্টেজটাও এখানে দেখতে পারবো। দ্বিতীয়তে এটার সাথে আরও একটা স্পেশাল জিনিস দেওয়া আছে, সেটা হচ্ছে হাইড্রোলিক ওয়েল ব্রেক। সামনে পেছনে, এটা সামনের, এটা পেছনের, দুইটাতেই হাইড্রোলিক ব্রেক ইউজ করা আছে। সামনে একটা বাস্কেট দেওয়া আছে, বাস্কেটে আপনি কিছু মাল ক্যারি করতে পারবেন, সমস্যা নেই। এটার যে সাসপেনশনটা আছে সেটা খুব হ্যাভি, এবং মোটর সাইকেলের যে সাসপেনশনগুলো আছে এগুলা। টায়ারটা যেটা দেখতেছেন, টায়ারটা অনেক মোটা। টায়ারটা হচ্ছে 16-300। টায়ারের যে থিকনেস আছে, এটা আপনি 3 বছর ইউজ করেও ক্ষয় করতে পারবেন না। টায়ারটা কিন্তু টিউবলেস। আমরা যদি হাইড্রোলিকের ডিস্কটা দেখতে যাই, তাহলে মোটর সাইকেলের যেরকম হ্যাভি মোটা ডিস্ক, এইরকম ডিস্ক ওয়েল ব্রেক। এখানে আপনারা মালামাল ক্যারি করার জন্য মাল রাখতে পারেন। এটার নিচে কন্ট্রোলার আছে, কোনো প্রবলেম নাই। এটা মেটালের। দ্বিতীয়তে এটার ব্যাটারিটা হচ্ছে 48 ভোল্ট 12 অ্যাম্পিয়ার। ব্যাটারিটা লিথিয়াম আয়ন ব্যাটারি। ব্যাটারিটা থাকছে সিটের নিচে। এটা আপনি খুলে বাসায় নিয়ে চার্জ করতে পারবেন। খোলাটা খুব ইজি। এখান থেকে পোর্টটা খুলে দিবেন, এখানে চাবি দিয়ে আনলক করে ব্যাটারিটা খুলে নিয়ে যেতে পারবেন। আবার এটা লাগায়ে আপনি চালাতে পারবেন, খুব ইজি। পিছনেও আছে সুন্দর একটি স্প্রিং। এই যে এটা হচ্ছে হাইড্রোলিক ব্রেকের ডিস্ক, একটা পাদানি আছে। এই যে মোটরটা আছে, এই মোটরটা অনেক শক্তিশালী, অনেক বড়। এত বড় মোটর কোনো সাইকেলে ইউজ করা হয়নি। এটা এখন চায়নাতে রানিং মডেল, এটা খুব ভালো চলতেছে চায়নাতে। আপনারা চাইলে ইউজ করতে পারেন যদি ভালো লাগে। যদি শক্তিশালী বাইক চাচ্ছেন তাহলে। পিছনের চাকাটা অনেক মোটা, 16-300। থিকনেসটা এত মোটা, এত হাই যে আপনি 3 বছরেও ক্ষয় করতে পারবেন না। পিছনে আরেকটি লাইট দেওয়া আছে, ব্রেক লাইট, ইন্ডিকেটার এবং পার্কিং লাইট, তিনটা একসাথে কাজ করবে। পিছনে একটা ব্যাকরেস আছে, যদি কেউ পেছনে বসে তাহলে সে এখানে সাপোর্ট পাবে। আপনারা যদি এই গাড়িটা মাল ক্যারি করার জন্যও নিতে চান, তাহলে এটাতে একটা ফোল্ডিং সিট পাওয়া যায়। আপনারা ওই ফোল্ডিং সিটটা লাগায় নিতে পারবেন। এবং চার্জ শেষ হয়ে গেলে পেডেল করেও চালাতে পারবেন। একটু হয়তো কষ্ট হবে, কিন্তু গন্তব্যস্থলে পৌঁছাতে পারবেন। সামনে পিছে দুইটা টায়ার টিউবলেস, হাইড্রোলিক, ডুয়েল হাইড্রোলিক ব্রেক, ডিজিটাল স্পিড মিটার। এরকম গাড়ি বাজারে খুব কম। এটা এখন চায়নাতে রানিং মডেল। আপনারা যারা শক্তিশালী পাওয়ারফুল ইলেকট্রিক বাইক কিনতেছেন, তারা এক্ষুনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সরাসরি অফিসে এসে ইনটেক প্যাকেট খুলে চোখের সামনে রেডি করে নিয়ে যেতে পারবেন। কারণ আমাদের কাছে হিউজ পরিমাণ স্টক আছে এখন। আমরা বিজয়ের মাস উপলক্ষে কিছু ডিসকাউন্ট দিচ্ছি। তাহলে দেরি না করে এক্ষুনি আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে তাড়াতাড়ি চলে আসুন আমাদের।